গাইস ওয়েলকাম টু আরপি ব্লগ। আমরা আজকে পৌঁছে গেছি হঠাৎ করে ইকো পার্ক। আমরা এখন দাঁড়িয়ে আছি, এই যে দেখি পরে দেখি পরে পরে দেখছি। আচ্ছা, আমরা এখন পৌঁছে গেছি ইকো পার্ক। ঠিক আমরা ইকো পার্কের সামনে দাঁড়িয়ে আছি, এটা মেন গেট। খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি আমরা, 4টার মধ্যে। ওটা দিয়ে দেবো। কি বলেন 150 টাকা? ওটা কত? তাও তো হঠাৎ করে প্ল্যান, তো হঠাৎ করে প্ল্যানের পরে ইকো পার্ক। তো আজকে সারাদিন আমরা ইকো পার্কেই থাকবো আর আপনাদেরকেও ইকো পার্ক দেখাবো। আশা করি অনেকেই দেখেছেন ইকো পার্ক, বাট আমাদের একটা নতুন ভালো লাগার জিনিস ইকো পার্ক। আগে একবার এসেছিলাম, বাট তখন খোলা ছিল না ইকো পার্ক। আজকে খোলা পেয়েছি, দেখা যাক কতটা দেখাতে পারি আপনাকে। এই যে মেন গেট এন্ট্রান্স, গাড়ি রাখার জায়গায় দিকে আছে, প্রচুর বড় এরিয়া। মেন গেট দর্শনার্থী প্রচুর ভিড় হয়, যদিও গরমটা খুব আজকে প্রচুর, তাই প্রবলেম হচ্ছে। এই যে দুজনে দুটো সানগ্লাস হয়ে গেছে, এখন দুজনই খুশি। এবার এই সানগ্লাসটা ওনার, ওই সানগ্লাসটা এনে তাদের মধ্যেও প্রবলেম হচ্ছে। এখন আমরা সিধা চলে যাবো টিকিট কাউন্টার, বাট টিকিট কাউন্টার থেকে চলে যাচ্ছে এক মিনিট। হাই গাইজ, টিকিট পেয়ে গেছি হাতে। এই মুহূর্তে একদম সামনে পথে সবাই টিকিট দেখে জাস্ট এন্টার করছি এন্ট্রান্স। আমাদের সব থেকে বড় সুন্দরী ম্যাডাম, মেকআপ করে শেষ হয় না। রেখে দাও পকেট, ঠিক আছে, ছিঁড়ে দিয়েছে, কোনো অসুবিধা নেই। পকেটে রেখে দাও, সবাই সব পকেটে টিকিট রেখে দাও। গাইস, আমরা চলে এসেছি এখন 7 ওয়ান্ডার। এখানে টিকিট আমাদের অলরেডি কাটা হয়ে গেছে। পার হেড 30 রুপিস পার হেড। তো এখন আমরা যাচ্ছি 7 ওয়ান্ডার, যেটা আগে ছিল না ইকো পার্কে, যেটা খুব এখন ইন্টারেস্টিং জিনিস ইকো পার্কে। সব থেকে বেশি মানুষ বেশি বলেছে 7 ওয়ান্ডার। যাচ্ছি আমরা এখন। ওই ফটো তোলা শেষ হলে চলো। তিনটে টিকিট দেখি। আরে এনে দিচ্ছি আমি। ওকে, এন্ট্রান্স নিয়ে নিয়েছি। এই যে এই একটা দেখতে পাচ্ছেন সামনে, এই একটা, অ্যান্ড থার্ড ওয়ান অ্যান্ড ফোর্থ তাজমহল।
তাজমহলটা সো অ্যাট্রাকটিভ অ্যান্ড দ্যাটস ওয়াই সবাই ওই দিকেই দৌড়াচ্ছে। জাস্ট সেকেন্ড। এখন ফটো ক্যাপচার করছে। দারুণ দারুণ প্লেস। ইটস টু ডিফারেন্ট প্লেস। যদি একটু রোদটা কম হতো তাহলে আরও ভালো লাগতো দিতে, তা আশা করি রোদটা একটু কমে যাবে। এই যে তাজমহল। আমরা এখন যাব এই গোয়া একটা টাইপের আছে, এই রুমটার ভিতরে যাবো আমরা এখন। এরকম ভাবে করলে তো সারা ঘুরতে পারবে না তোমরা। ঠিক আছে চলো, ওরা ফটো তুলতে ইন্টারেস্টিং। সিরিয়াসলি নাইস। এটা আমি অনেকবার এসেছি, বাট এই জিনিসটা তখন ছিল না খুব একটা, এগুলো স্টার্টিংই হয়নি তখন। যে ব্রিজ, কাঠের ব্রিজ, খুব সুন্দর। এখানে ঝর্ণা টাইপের করে রেখেছে, যতটা পারবো দেখাবো। নাইস প্লেস। বারবার মনে হচ্ছে তাজমহলটা কি দেখি। প্রতিটা খাবারের দোকান একটা এই থিমে তৈরি খাবারের দোকান। ওই ওই সত্যি এটা খুব সুন্দর প্লেস। অনেকগুলো প্লেস দেখলাম। ফার্স্ট তাজমহলটা, সেকেন্ড এটা। এই তাজমহলের ভিতরে ঢোকা যাচ্ছে না? হ্যাঁ, ঢুকলে না? এটা একটা এটা একটা খুব ঐতিহাসিক, খুব সুন্দর একটা জায়গা। এই যে আমার মনে হচ্ছে এখানে সিপাহীরা দাঁড়িয়ে আছে। এটা কোনো ঐতিহাসিক প্লেস মনে হচ্ছে আমার। যাই হোক, জানি না কি প্লেস এটা, বাট ঐতিহাসিক প্লেস টাইপেরই লাগছে। ওই গোয়াটায় যাবি? বাজে 4:30, 1:20, আর আমরা মোটামুটি একটা সাইড সেভেন ওয়ান্ডার অ্যান্ড তাজমহল ওই সাইডটা পুরো ঘুরে নিয়েছি। বাকি শুধু আছে অনেক কিছু আছে, দোলনা, এইদিকে ওই সামনে আরও বাটারফ্লাই গার্ডেন আছে, আর অনেক কিছু আছে সেগুলো এখনও দেখা বাকি আছে, সেগুলো এখনও দেখবো। দোলনা তো ঠিক আছে, চলো আর
সবার গুলোই কোকাকোলা, আমারটা পেপসি, তোমারটাও পেপসি, সবার পেপসি। যাই হোক, আমরা খুব ক্লান্ত, দেখি মুখ চোখ দেখি বুঝতে পারছি না, খুব ক্লান্ত হয়ে পড়েছি। জানি না কতটা ঘুরতে পারবো। আর এই যে কতটা ঘুরি, আর জানি না কতটা ঘুরবে। বাটারফ্লাই গার্ডেনে ঢোকার পরে এই রিসেন্টলি একটা দুটো বাটারফ্লাই দেখতে পেয়েছি। এই যে একটা বাটারফ্লাই, খুব সুন্দর দেখতে।
সবাই যখন ঘুরতে ব্যস্ত, ভাই আমার ঘুমাচ্ছে, খুব ক্লান্ত রে আমি। তোরা তো ঘুরছিস না, আমি প্রতিদিন ইকো পার্ক দেখি, তোরা তো ঘুরতেই পারিস না। তোরা গো, তোরা দেখিস, দেখতে পাই না, আমি প্রতিদিন ঘুরি। আরেকটা জায়গায় চলে এসেছি এখন, যেটা সব থেকে ইম্পর্টেন্ট, যেটা সব থেকে ভালো লাগার জায়গা, সিরিয়াসলি এত সুন্দর জায়গা ইকো পার্কের কোনো জায়গাটাই না, ঝিলটা যত সুন্দর। যতগুলো মেম্বার আছে এখন কি ঘুরছে, সব মেম্বার এখানেই হাজির হয়েছে। সমস্ত লোকের ভিড় এখানেই আছে। তো স্পেসিফিক্যালি এই জায়গাটা ইকো পার্কে খুব সুন্দর জায়গা, এবং সব থেকে বেশি হচ্ছে একদম ফ্রেশ অক্সিজেন, ফ্রেশ হাওয়া। আর বলিনি, শুধু জাস্ট পার্কটাকে দেখিয়েছি। অ্যান্ড সবাই তো অনেক কিছু বলে, বিকজ ফটোশ্যুটের জন্য আর হয়নি এত কিছু বলা, বাট পুরো পার্কটাকে কমপ্লিট করেছে, দেখিয়েছি। পড়ে যায় না হাত থেকে ফোন।
যেটার জন্য এতক্ষণ ওয়েট করছিলাম, অনেক সাইকেলিং করেছি, হেঁটে হেঁটে আসতে পারিনি। জাস্ট সন্ধ্যাবেলা লাইটিং আইফেল টাওয়ার যা দারুণ লাগছে, সিরিয়াসলি বললাম। মানে কেউ যদি ইকো পার্ক আসো তো ডেফিনেটলি সন্ধে করি, রাত করি বাড়ি যাবে।